কেজি কুসুম, হ্যাঁ 80 টাকা কেজি। সাদা দানা তোমার 50 টাকা কেজি। আপনার এই ফিঞ্চের দানা 40 টাকা কেজি, 42 টাকা কেজি। আসাম দানা 40 টাকা কেজি। আন্ধ্রা দানা 42 টাকা কেজি। ওটস 60 টাকা কেজি। ধান 30 টাকা কেজি। পায়রার মিক্স খাবার আছে 50 টাকা কেজি। ভুট্টা 40 টাকা কেজি। বাজরাও 40 টাকা কেজি। মাইলো 40 টাকা কেজি। ভটকা দানা ছোট দানাটা 55 টাকা কেজি, আর বড় দানাটা হচ্ছে 60 টাকা কেজি। আর এদিকে রাগি দানা আছে 50 টাকা কেজি। 50 টাকা কেজি। আর ওদিকে সূর্যমুখী দানা আছে 110 টাকা কেজি। সূর্যমুখী 110 টাকা, ঠিক আছে। আর কি আছে বলো? দানা 250 টাকা কেজি। ক্যানারি 250, 250। আর 900 টাকা কেজি। হ্যাঁ 900 টাকা কেজি। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও। বলছি 7439948479। ওকে, ওকে বলবেন। হ্যাঁ বাজরা আছে তোমার 40 টাকা কেজি, মাইলো 45, ওকে। কুসুম দানা 80, সূর্যমুখী 110, এটা আছে আসাম, আসাম 40 টাকা, ওকে এটা অন্য আছে 45 টাকা, ওকে এটা ডিলাক্স আছে 50 টাকা, ওকে এবার এদিকে দেখে নাও। ধান আছে 40 টাকা, ওকে। এটা পায়রা মোটর আছে 70 টাকা, 70 টাকা, ঠিক আছে। ওটা গম আছে, গমটার দামটা একটু বেশি আছে, 40 টাকা দিচ্ছি। 40 টাকা, আচ্ছা। পায়রা মিক্স আছে 70 টাকা, 70 টাকা, রাগি আছে 50, রাগি 50, আটকা ছিল বস্তা শেষ হয়ে গেছে, হ্যাঁ কত? 50 টাকা কেজি। 50 টাকা, ছিলকা মুসুর আছে 80 টাকা কেজি, 80 টাকা, জব আছে 50 টাকা কেজি, এটা ওটস আছে, হ্যাঁ ওট 60 টাকা কেজি, 60 টাকা কেজি। আর এটা ছোটো দানা আছে ফিঞ্চের ডিলাক্স 50 টাকা কেজি, কাটিং ভুট্টা 40 টাকা, ক্যাটেল বোন পিস আছে 700 টাকা, ক্যানারি আছে 190 টাকা, ওকে এটা আছে তোমার ব্ল্যাক সিড 110 টাকা, এটা ব্ল্যাক মিলেট আছে 240 টাকা, ওকে এটা লাল মিলেট আছে 220 টাকা, ককটেল মিক্স ছিল ওটাও শেষ হয়ে গেছে, ওটা 130 টাকা কেজি। দাদা নাম্বারটা একটু শেয়ার করে দেবেন। নাম্বার হচ্ছে 8296253417। বস্তা এমনি পাঠাও তো? বস্তা হ্যাঁ, শ্রীরামপুরে এসে ফোন করলেই বস্তা চলে যাচ্ছে। শ্রীরামপুরেই বাড়ি আমার, কোনো চিন্তা নেই। বাদদা একটু বলে দাও কি কি আছে আজকে। হ্যাঁ কত? 40, ওকে 40, ছোট আর বড় তাই তো? হ্যাঁ এদিকে বাটি বাটি আছে 20, 20, এখানে 20, 20, আচ্ছা আর ওকে ছোট বাটি 10, হ্যাঁ ওটা 10, ওটাও দোলনা 10, 10, আচ্ছা। আর এদিকে দোলনা কি দাম আছে? এটা 30, 30 টাকা দোলনা। 30 টাকা ছোটটা? দোলনা। ছোটটা? ছোট দোলনা, আর ছোটটা আছে 25, ছোটটা 25, আচ্ছা এটা আছে 50, বড় এদিকে এই যে সাদা বাটি সাদা বাটি 30, 30, এদিকে ফিডার ফিটার 50, 50, ওকে। এদিকে ব্যাগ কি আছে? ব্যাগ ব্যাগ আছে 15, 15, 20, আচ্ছা। কাঠের বাক্স আড়াই বাস্কটা 30, 30 টাকা, বড়টা বড়টা একদম বড়টা আছে 80, 80 টাকা বড়, ওকে। আচ্ছা এদিকে লাভবাটের বাক্স লাম্বারের বাক্স 160, 160 টাকা লাভবাটের বাক্স। পনেরোর বাক্স শেষ হয়ে গেছে, ছটা 15 শেষ হয়ে গেছে, ঠিক আছে। আজকে ফিঞ্চের ঝুড়ি কি দাম আছে? নিচের ঝুড়ি 25, ফিঞ্চের ঝুড়ি 25, 10, আচ্ছা। ফিঞ্চের ঝুড়ি 10টা হচ্ছে প্লাস্টিকের তাই তো? ঠিক আছে। তো দাদাকে তো বলবো দাদা নাম্বারটা শেয়ার করে দেবেন। নাম্বার হচ্ছে 9432313356, উলফাত সরকার।